আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আসছি বসুন্ধরা সিটি প্রজেক্টে। তো এই প্রজেক্টে দেখতেছেন অলমোস্ট আমাদের ফুল প্রজেক্টের কাজ কমপ্লিট হয়েছে। তো এর মধ্যে আমাদের কিছু প্রজেক্ট আছে, কিছু মেশিন আছে আমাদের ডানহাম-বুশের। আমরা আসলে এখানে খুব বেশি একটা ক্যাপাসিটি মেশিন আমরা এখানে সাপ্লাই দিই নাই। এখানে শুধুমাত্র 5টা আউটডোর আমরা সাপ্লাই দিয়েছি, তার সাথে আমাদের 20 কিলোওয়াটের 20টা ইনডোর ডাক্টের টাইপ হাই স্ট্যাটিক প্রেশারের ডাক্টের টাইপ মেশিন এবং কি 2টা ফ্রেশ এয়ার মেশিন সাপ্লাই দিয়েছি। এর সাথে আমরা দিয়েছি, এর পাশেই দেখতে পাচ্ছেন যে অন্য একটা কোম্পানি VRF Air-Conditioning করছে। তো যদিও আমি আসলে আমাদের কাজ ছাড়া অন্য কাজগুলো দেখাই না, তো আসলে যদি এয়ার কন্ডিশনিং কাজ যেহেতু, সেই জন্য আমি হয়তো বা একটু শেয়ার করলাম আপনাদের সাথে। দেখেন, তো অলরেডি তাদের এই কাজগুলো, এটা দেখতে পাচ্ছেন যে বসুন্ধরা সিটি প্রজেক্টের বেসমেন্ট 2তে যে মোবাইল মার্কেটটা নিয়ে গেছে সেখানে এই মেশিনটা। তো অলরেডি দেখতে পাচ্ছেন যে এই মেশিনটা হচ্ছে ডানহাম-বুশের, আর এই পাশের যে মেশিনটা হচ্ছে সেটা হচ্ছে ইয়র্ক ব্র্যান্ডের। তো দুইটার আসলে পার্থক্যও দেখতে পাচ্ছেন যে আপনাদের কাছে আসলে কোনটা ভালো লাগে নাকি কোনটা মন্দ, তো এটা আসলে বলতে যাব না। আসলে দুইটাই ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, দুইটাই ব্র্যান্ড অরিজিন আসলে আমেরিকা। তো সেক্ষেত্রে এক একটা কোম্পানির প্যাটার্ন থাকে এক এক রকম, এই জন্য দেখতেও আসলে অন্য এক এক রকম থাকে। তো দেখেন প্রত্যেকটা ইলেকট্রিক্যাল কেবল এই মেশিনের নিচ দিয়ে নিয়ে তারপর আমরা এই কেবলগুলো করছি কি, এই দিক থেকে এসে এই যে উপর দিকে একটা ল্যাডার করছি, এই ল্যাডারের মধ্যে সবগুলা কেবল এক জায়গায় নিয়ে, এই যে দেখতে পাচ্ছেন এই কেবলের মাধ্যমে আমাদের এই কেবলগুলো এই পাশ থেকে আমাদের এই পাওয়ার প্যানেল বুট, এই প্যানেল বুটে আমাদের এখানে সংযুক্ত করছি। তো এই জায়গাতেই আসলে আমাদের মেশিনগুলোও এখানে ইনস্টল করা হয়েছে কেবল, আর অন্যান্য মেশিনগুলোও করা হয়েছে একই সাথে। তো এখান থেকে আবার এই যে মোটা কেবলগুলো দেখতেছেন, এই পাওয়ার সাপ্লাই কেবলগুলো আসলে এই দিক থেকে বাইরের সাইড থেকে নিয়ে আসা হয়েছে, তাদের সাব স্টেশন থেকে নিয়ে আসছে। আর এই জায়গায় যে আউটডোরগুলো দেখতেছেন, যেখানে যে ইয়র্কের যে আউটডোরগুলো আছে, সেই আউটডোরগুলার পাইপ এই দিক দিয়ে নিয়ে এখানে একটা ফাঁকা ভয়েড আছে, এই ভয়েডের মাধ্যমে একদম বেসমেন্ট 2 এবং কি বেসমেন্ট 1-এ নিয়ে যাওয়া হয়েছে। আর আমাদের যে মেশিনগুলো আছে এখানে দেখেন যে মেশিনের প্রথমত আমরা করছি কি, আমাদের মেশিনগুলো তো আসলে এই জায়গা থেকে এতটুক আমাদের, এই জায়গা থেকে টোটাল মেশিনগুলো আমাদের, আর এই জায়গা থেকে এটা অন্য একটা কোম্পানির। এই যে দেখতে পাচ্ছেন এই যে নিচ দিয়ে কেবলগুলো আসছে, না সরি, আমাদের পাইপগুলো আসছে এসে, এই যে এই দিক দিয়ে পাইপ এসে, এই পাশ দিয়ে পাইপগুলো এসে, এখান থেকে পাইপগুলো এই দিক দিয়ে এসে সুন্দর করে এই দিক দিয়ে আমরা এখান থেকে আমাদের ফ্লোরে ঢুকছে, এখানে ফ্লোরে ঢুকছে। আর বিগত ভিডিওগুলোতে বিভিন্ন সময় আপনাদের আসলে দেখিয়েছি যে আসলে ফ্লোরের কাজের তো অনেক ভিডিও আছে, যে বসুন্ধরা শপিং কমপ্লেক্স, তো ওই লিখে সার্চ দিলে ইউটিউবে পাবেন, VRF Air-Conditioning লিখে এখানে পাবেন। তো আমরা একটু পিছন সাইডটা আপনাদের দেখাই। তো পিছন সাইডটা দেখতে কেমন, এই যে দেখতে পাচ্ছেন পিছন সাইডটা। এই যে একটা মেশিনের যে ফ্রন্ট সাইড দেখেন, আমাদের ডানহাম-বুশের মেশিনটা, এই যে ইয়র্ক ব্র্যান্ডের যে মেশিনগুলা, এই দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডটা এদের আসলে একটা স্টিকার, নর্মাল যে PVC স্টিকার যে বা কস্ট্র্যাপের মতো যে স্টিকারটা, আর ঠিক একই রকম আমাদের ডানহাম-বুশের স্টিকারটা দেখেন। আসলে যে অথেন্টিকের বিষয়টা আমি বলবো না, দুইটাই অথেন্টিক, আমি কাউকেই বলতেছি না। যে আমাদের স্টিকারটা দেখেন এবং কি আমাদের ফ্যাক্টরি থেকে এমবুস্ট করা, যেটা আসলে ইচ্ছা করলেই আপনারা এটা লেভেল চেঞ্জ করতে পারবেন না, বা ইচ্ছা করলেই আপনারা আসলে এটা করা যায় না যে কোনো জায়গায়। এটা আমাদের ফ্যাক্টরি থেকেই সবসময় ম্যানুফ্যাকচারিং হয়ে থাকে। আর মেশিনটা দেখেন, আরেকটা জিনিস এখানে আমাদের দেখেন এই আউটডোরে আরেকটা জিনিস দেখেন, এখানে ডানহাম-বুশের যে আউটডোরটা দেখেন, একটা ভেন্টিলেশনের জন্য, মানে আপনি কন্ডেন্সারটাকে ঠান্ডা করার জন্য এই দিক থেকেও বাতাস নিতে পারবে, এই দিক থেকেও বাতাসটা যেতে পারবে। ঠিক একই রকম দেখেন এই জায়গায় মেশিনটা দেখেন, এখানে কোনো ভেন্টিলেশনের কোনো ব্যবস্থা আসলে নেই। তো সেই দিকে আপনারা কম্পারিজন করতে পারবেন। তো আসলে দুইটাই আসলে দুই রকমভাবে ডিজাইন করা মেশিনের, যার মেশিন তাদের মতো আসলে ডিজাইন করছে, এক একজন এক এক রকমভাবে ডিজাইনটা করছে। আমাদের মেশিনটা দেখেন তুলনামূলক ওই মেশিনের হাইটের চেয়ে একটু কম, চওড়া একটু বেশি, এই জন্য আসলে দেখতেও একটু সুন্দর লাগে। তো আসলে সুন্দর আমার কাছে লাগলে হবে না, এক একজনের কাছে এক একটা সুন্দর লাগে। তো আশা করি আপনাদের বোঝাতে পেরেছি, যে দেখতে পাচ্ছেন। তো ধন্যবাদ সবাইকে। আর এই যে দেখতে পাচ্ছেন পরিচিত ওই যে সামনে দিয়ে মেট্রো রেল গেছে। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে নেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।